এবার আমরা ডেকে নেবো আমাদের পরের কন্টেস্টেন্টকে, কিন্তু ডাকার আগে একবার দেখে নেবো একটা এভি এবং সে কি করে, দেখি সে কোথায় থাকে। এক হাতে খাতা পেন আর অন্য হাতে হুইসেল নিয়ে অটোকে শাসন করে একজন। সে লেক টাউনের রানা। লোকে বলে আমি অটো চালাই, কিন্তু না বস, আমি গোটা রুটটা চালাই। আর সে হাতে যখন উঠে আসে গিটার, সে তখন এক অন্য অবতার। পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে, ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা হা হা। কপালের মধ্যে বড় হলেও স্বপ্নের ভাড়ার কখনো শূন্য হতে দেয়নি সে। ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে, তাই স্বপ্নের ডানায় ভর করে গলি থেকে রাজপথে সঙ্গীতের নতুন সোয়াগ দেখাতে আসছে সুপার সিঙ্গারের মঞ্চে রানা। তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। কেমন আছো? ভালো আছি, ওই যে আমার মা এসছে। নমস্কার নমস্কার নমস্কার। আমার দাদা তো ওখানে বসেই রয়েছে। আমি হ্যাঁ দাদা, তুমি? দাদাকে দেখে এই পথটা চলা শুরু করেছিলাম, নিজের গান লেখা। তখন যখন কথা বলতাম লোকে পাগল বলতো দাদা। তারপর ভাবলাম কথা তো আমি বলবো, তো কথার মধ্যে একটু গিটার বাজালাম, দেখলাম গান হয়ে গেল। অসম্ভব দারুণ ব্যাপার। আর এই আজকে স্টেজে আসার আমি তো স্বপ্নটাই বদলে গেছিল। মা বলল টিভিতে সবাই দেখছে, আমারও খুব ইচ্ছা তোকে দেখবো। আজকে এতটুকু আসতে পেরেছি, জানি না এরপরে কি হবে। আমি তোকে আমার জীবনের গল্প বলি। অনেক দিন ধরে আমি গান বাজনা করছি, নিজের গান লিখছি, ইত্যাদি ইত্যাদি। কেউ পাত্তাও দেয় না। বাবা একবার আমাকে বললেন যে আচ্ছা, এই এত লোকের ছবি বেরোয় কাগজে, তোর ছবি কবে বেরোবে? বললাম বাবা, আমাকে আরো 10 বছর এইভাবে খাটতে হবে, তারপরে দেখবে তুমি রেজাল্টটা পাবো। বাবা সেই বছরই মারা যান। মারা যাওয়ার 1-2 মাস পরেই আমার ছবি বেরোয় কাগজে। তা আমি এটা দেখাতে পারিনি, তুই আজকে কিন্তু দেখাতে পেরেছিস। এটা তোর অ্যাচিভমেন্ট। কি গান শোনাবি রে? আমি নিজের লেখা একটা গান শোনাবো। চমৎকার। নামটি তাহার বৃষ্টি। বৃষ্টির মধ্যে আমি বৃষ্টি ভেজা দিন আর আমার জীবনের কিছু সিন, এটাই বলবো। क्या बात, क्या बात। ইনক্রেডিবল যে আমাদের সুপার সিঙ্গার সিজন 4-এ এই প্রথমবার বাংলা কোনো সিঙ্গিং রিয়ালিটি শোতে কেউ নিজের লেখা, নিজের সুর করা গান গিয়ে অডিশন দিচ্ছে। বিগ রাউন্ড অফ অ্যাপ্লজ। আমি ভিজিনি কোনোদিন কখনো বৃষ্টির জলে, আমি জানি না আজ সত্যি সত্যি বৃষ্টি বৃষ্টি কাকে বলে। আমি ভিজিনি কোনোদিন কখনো বৃষ্টির জলে, আমি জানি না আজ সত্যি সত্যি বৃষ্টি বৃষ্টি কাকে বলে। জানালার ফাঁক থেকে হাত বের করে বৃষ্টি তোমাকে চেয়েছি আমি ছুঁতে, একবারও কারণ জানতে চেষ্টা করনি, কারণ তুমি এতটাই হিংসুটে। তবু বৃষ্টি তোমার বন্ধু হব, তোমায় অনেক প্রেমের গান শোনাবো, তোমায় আদর করব অনেক বেশি, তোমার চোখের চাউনি সর্বনাশী। না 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 রে, না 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 রে।
থেকে মোবাইল ফোন চুরি গেছে তাই কান্নাকাটি করছে। কাল ওর জন্মদিনেতে উপহার পাওয়া ইয়াররিং জোড়া হারিয়ে ফেলেছে অফসে। কাল তাই সারাদিন ধরে বৃষ্টির চোখে অনাব্রত নিম্নচাপ চলছে। ওইদিকে কি হচ্ছে? কেউ ট্রাফিক আইনে দিচ্ছে ফাইন, দেখো মদের দোকানে লম্বা লাইন। কেউ শপিং করছে ক্রেডিট কার্ডে, কেউ রকেট চেপে যাচ্ছে চাঁদে। যদি সত্যি সত্যি চাঁদের মাটিতে এবড়ো খেবড়ো গর্ত পাওয়া যেত, যদি সত্যি সত্যি বৃষ্টি আমাকে ক্ষমা করে প্রেমে একটা সুযোগ দিত, যদি সত্যি সত্যি চাঁদের মাটিতে এবড়ো খেবড়ো গর্ত পাওয়া যেত, যদি সত্যি সত্যি বৃষ্টি আমাকে ক্ষমা করে প্রেমে একটা সুযোগ দিত। কিন্তু দেয়নি, কারণ আমি কাকের বাসাতে কোকিলের ডিম। দেখো হালকা নেশাতে মাথা ঝিমঝিম, কেউ কসাই খানাতে হচ্ছে জবাই, কারো জীবন বলছে মৃত্যুকে চাই। যদিও সত্যি মিথ্যে সকলই সমান, দেখো লোপাট হচ্ছে সাক্ষ্য প্রমাণ। কেউ ফাঁসির কাঠেতে চড়ছে ফাঁসি, চলো বৃষ্টি ভিজে ঘুরে আসি। না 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 রে, না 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 রে, না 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 রে, না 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 রে। জয় বাংলা, জয় রক। এতটা পথ পেরিয়ে তো তোমার ভাই এসেছি, হ্যাঁ। তবু দুজনে অনেক দিন আগে বইমেলাতে একটা ম্যাগাজিন স্টলের সামনে ছেলেটি একা গিটার বাজিয়ে গান গাইছিল, এবং সেদিন স্টলের সামনে একটা ভিড় জমে গেছিল। আমার সেদিনের কথা মনে পড়ছে, আর চোখ দিয়ে আমার জল। এই গানটা আমাকে কাঁদিয়ে দিল। জানালার ফাঁক থেকে হাত বের করে বৃষ্টি তোমাকে আমি ছুটে। ভাবতেও ভালো লাগে যে যে তুই আমার ভাই। আমি তোমার থেকে গান শিখেছি, এবার আমি তোর থেকে শিখবো। ও আরো আগে এগিয়ে যাওয়া। কি দিলাম তোকে? সবুজ। ভঙ্গিতে নতুন ভাব আর সঙ্গীতে নতুন swag। তুমি যখন আজকে পারফর্ম করছিলে রানা, তখন আই কুড সি lakhs of people waving the way Shan was waving. We are all happy, সবাই এভাবেই সবাইকে খুশ রাখো, সুখ দাও আর গান গেয়ে যাও।